মারা যাওয়ার পরে এলাকার গুরুস্থানেও জায়গা পাচ্ছে না চুয়াডাঙ্গার সুবর্ণা নামের সেই টিকটকার। তাই অনলাইনে অশ্লীলতা ছড়ানোর আগে চিন্তা করিও হাজারবার। গ্রামবাসী কেউ চায় না তাদের পিতা মাতার কবরের সঙ্গে একটা নর্তকীকে করা হোক দাফন। এখনো অঙ্গ দুলিয়ে নাচানাচি করে বেড়াচ্ছ যারা, এই ঘটনা থেকে শিক্ষা করো গ্রহণ। একটা মানুষ কতটুকু জঘন্য হলে মারা যাওয়ার পরেও এলাকার মানুষ এই কথা বলে? মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আজ কোথায় গেল তার? তাই সময় থাকতে শুধরাও সবাই, অশ্লীলতা চড়িও না আর।